যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে এমবিওর যে কনসেপ্ট ডোমেন এবং লেবেলস, তো ডোমেন এমবিও এমবিও কনসেপ্ট ইউ হ্যাভ গট ইট অলরেডি। নাও এমবিওর যে ডোমেন, দ্যাট ডোমেন বেসিক্যালি এভরি ডোমেন, এভরি ডোমেন উইদিন ইউর অর্গানাইজেশন, দ্যাট ইজ দি ডোমেন অফ দি এমবিও, দ্যাট ইজ দি এরিয়া অফ দি এমবিও। সো দ্যাট ক্যান বি প্রোডাকশন ডিপার্টমেন্ট, দ্যাট ক্যান বি মার্কেটিং ডিপার্টমেন্ট, সার্ভিস ডিপার্টমেন্ট, সেলস ডিপার্টমেন্ট, R&D, হিউম্যান রিসোর্স, ফাইন্যান্স, ইনফরমেশন সিস্টেম, এভরি ডিপার্টমেন্ট ইট ইজ। ওকে, নাও দি অবজেক্টিভস that is set by an organization, it should meet some criteria. Okay, jokhon ekta organization it is setting their objective, they're setting their objective, they have to meet that objective, should meet some criteria. Now what are the criteria? Let us discuss about that. The criteria is like that, they must be arranged in order of their importance. That means if when you are setting your objective will be set by the order of their importance. That means at first what you should do. Suppose your organization is not performing well. Suppose your organization is not performing well. There are different problems. There are different problems you have identified. First problem is that your employees are not satisfied. Your employees are not satisfied at all. Next, you have older machineries in comparison to your competitors. You have older machineries and your employees has to work on these older machineries. And that is the reason of the dissatisfaction of your employees. And then you are obviously, as a result, you are losing the market share. So suppose these are some problems. Now what should be your objective? What should be your overall objective? If this is the situation, what should be your overall objective? Ami ekjon ke jiggesha kori, Choyon Bonik, ami dekhte pacchi. Ami je bollam situation ta, Choyon, please unmute yourself. Choyon Bonik, please unmute yourself. I think if you are listening, you unmute yourself. Choyon Bonik. Choyon Bonik, I'm telling you. That's a good. So I have given you one situation. Now at that situation, what should be your overall objective? If you have not heard, then I'm repeating, but please concentrate on these things. Everybody, I'm saying, Choyon is a just one example. Everybody, please concentrate when I'm saying this, because these things will not be repeated and never be teached like this in future. So please try to understand, these concepts are very important as a management student. So jaiyo, ami bollam je suppose you are in a managerial position. Choyon, concentrate on this. Ami sobaikei bolchi, Choyon keo bolchi. Choyon, shono jeta bolchi. Je suppose you are a manager of an organization. Now you have identified several problems in your organization. The problem is that your employees are not satisfied at all. Secondly is that you are using older machineries in compared to your competitors. Jara tomar competitor organization tader theke tumi onek older machineries use korcho ebong shetao ekta reason of dissatisfaction of your employees. Next is that as a result, obviously, you are losing the market share. You are losing the market share. Your profit is decreasing day by day. So if this is the situation, and now you have decided that you will follow MBO approach, so what should be your objective? Because you have seen that in MBO, the first objective is to, I mean, first step is to set the objective. Now, at this situation, what should be your objective, Chow? Sir, first, old machinery gulo ke change koranor jonno management ke report korbo. Okay.
অ্যান্ড ওকে দেন যেহেতু এমপ্লয়িজরা আমার সাথে স্যাটিসফাইড নয়, হুম হুম তো প্রবলেমটা কি, না, প্রবলেমটা আইডেন্টিফাই, আমি আমি একটু বলে দিচ্ছি, কারণ এমপ্লয়িজরা তোমার সঙ্গে স্যাটিসফাইড এর ব্যাপার নয়, তুমি ইন্ডিভিজুয়াল কেউ নয়, তুমি অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করছো, এমপ্লয়িজ আর নট হ্যাপি উইথ দি অর্গানাইজেশন, ওকে, অর্গানাইজেশনাল পলিসি, ঠিক আছে, চলো বলো। আচ্ছা তো এমপ্লয়িজরা যেহেতু আমাকে মানে অর্গানাইজেশনের সাথে স্যাটিসফাইড নয়, তা জিনিসটা আইডেন্টিফাই করা খুবই দরকার, মানে কি স্যালারি নিয়ে প্রবলেম হচ্ছে নাকি ওয়ার্ক এনভায়রনমেন্ট ঠিক না, ভেরি গুড, তা ভেরি গুড জয়েন, ইয়েস, তা সেই জিনিসটা মানে আইডেন্টিফাই করে উইদিন আ মান্থ অর টু এটাকে যত তাড়াতাড়ি সলভ করা যায় ততই ভালো, কারণ এমপ্লয়িজরাই হচ্ছে মেন এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, অ্যাসেট অফ আ অর্গানাইজেশন, ভেরি গুড, ওরা যাতে ঠিকঠাক কাজ করে। আর স্যার মার্কেট শেয়ারের কোশ্চেনটা না আমি ঠিক বুঝলাম না। মার্কেট শেয়ার মানে হচ্ছে তোমার, আমি বলছি যে তোমার প্রফিট, তোমার প্রফিট মানে তোমার, ধরো ধরো মারুতির কথা বলছি, ধরো আজকে ইন্ডিয়ান কার মার্কেটে মারুতির মার্কেট শেয়ার হয়তো মোর দ্যান 50%, তার মানে কি ইন্ডিয়াতে যত গাড়ি বিক্রি হয় তার মধ্যে মানে 100টার মধ্যে 50টার বেশি গাড়ি মারুতির বিক্রি হয়, ঠিক আছে, তাহলে মারুতির মার্কেট শেয়ারটা সব থেকে বেশি ইন্ডিয়ান কার মার্কেটে। তো সেই রকম মারুতির সঙ্গে যে আরো কার প্রোডাক্ট মার্কেট, আরো কার কার কোম্পানিজ গুলো আছে, তারা মারুতির কম্পিটিটর, ঠিক আছে, যেমন হুন্ডাই বলো, ফক্স ওয়াগন বলো, ফোর্ড বলো, তারা মারুতির কম্পিটিটর, কিন্তু মারুতির মার্কেট শেয়ার সবচেয়ে বেশি। এবার তোমার অর্গানাইজেশন কি দেখছে, তোমার অর্গানাইজেশন দেখছে যে তোমার মার্কেট শেয়ার ডিটেরিয়েট করছে, ডিক্রিজ করছে, ঠিক আছে, তোমার মার্কেট শেয়ারটা কমে যাচ্ছে, মানে তোমার মার্কেট শেয়ার আগে 10 হলে এখন 5 হচ্ছে, 3 হচ্ছে, 3% হচ্ছে, তো সেটাই আমি বলছি, সেটাই প্রবলেম আর কি, বুঝতে স্যার তাহলে পারছো? এক্সাম্পলটা একটা কার কোম্পানি হিসেবেই বলি হ্যাঁ বলো, স্যার, বলতে গেলে মারুতির, মারুতি হিসেবেই বলছি, বলো, মারুতির যখন মার্কেট শেয়ার কমছে তাহলে দেখতে হবে যে কারের মধ্যে, গাড়িগুলোর মধ্যে খামতি কি রয়েছে, মানে কম কি হচ্ছে। তা এটার সাথে যদি আমি টাটা মোটরস এর কম্পেয়ার করি, তো টাটা মোটরস যেটা দিচ্ছে যে সব ম্যাক্সিমাম বেস ভেরিয়েন্ট থেকে শুরু করে টপ ভেরিয়েন্ট, অ্যাটলিস্ট বেস ভেরিয়েন্টে অ্যাটলিস্ট সেফটির জায়গাটা খুব ভালো করে মেনটেন করা হয়েছে, অ্যাটলিস্ট দুইখানা এয়ারব্যাগ দেওয়া হচ্ছে, ABS দেওয়া হচ্ছে, যেটা মারুতির গাড়ির একেবারে টপ ভেরিয়েন্টে গিয়ে মানুষকে আলাদাভাবে পারচেস করতে হচ্ছে, সেটা নিয়ে খুঁটিয়ে মানে কি সেটা চেঞ্জ করা দরকার। আর সেকেন্ড জিনিস হচ্ছে এক্সট্রা অনেক কিছু জিনিস মারুতিকে কিনতে হচ্ছে, মানে কি মানে মারুতির কাস্টমারকে কিনতে হচ্ছে, যেমন অডিও সিস্টেম এক্সেট্রা, এগুলো অ্যাক্সেসরিজ, উই কল ইট অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ, এগুলো এগুলো সবই ইনক্লুডেড থাকে টাটার গাড়িতে। তা এক্স্যাক্টলি, এটা নিয়ে খুবই চেঞ্জ করা দরকার, কারণ কাস্টমারকে স্যাটিসফাই করাটা ইম্পর্টেন্ট। রাইট রাইট রাইট। অ্যানাদার থিং ইজ, যেহেতু গাড়ির কথা উঠলো, মানে আই এম অলসো ভেরি ফন্ড অফ দিস কার্স অ্যান্ড অল দ্যাট, সো তোমার বিল্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি ইজ দ্য মেজর কনসার্ন, বিল্ড কোয়ালিটি অফ দি টাটা টাটা কার্স আর মাচ বেটার দেন দি মারুতিস, সো দ্যাট ইজ দ্য থিং অ্যাকচুয়ালি, ভেরি গুড চয়ন। তুমি মানে এইভাবে আমরা প্রত্যেকেই ট্রাই করবো প্রতিদিন আমরা কথা বলতে, তাহলে কিন্তু আমরা ডিসকাশনের মধ্যে দিয়ে ব্যাপারগুলো আরো বেটার বুঝতে পারবো। আচ্ছা অনন, এই কি শুভজিৎ বা অনন, বল কিছু বলতে চাইলে। হ্যাঁ স্যার, ওটা যেটা মানে মার্কেট শেয়ার এর ব্যাপারটা যেটা এলো না, মানে গাড়ি যদি আমি যে গাড়ি নিয়েতে ধরে চয়ন যেটা বললো না, যে একদম বেশ, হ্যাঁ ঠিক বলেছে, একদম টাটা মোটরস বেসটা ঠিক করছে, মার্কেট সেলস থেকে এই কারণেও বাড়ছে না যে ওরা যে যে মানে সিচুয়েশন ওরা মার্কেটিংটা করছে। মানে দেখি টাটা মোটরস যখন মার্কেটিং হয়, ওরা একটা জিনিস মানে ওরা মেনটেন করে, একটা ট্যাগলাইন ওরা মেনটেন করে, ওয়ার্ল্ড সেফেস্ট কার। এই মার্কেটিং এর জন্য কি হচ্ছে, মানে মার্কেটিং এর দিকটাও আরো বেশি জন্য শেয়ার মার্কেট বাড়ছে। মানে আমি কি ইউজুয়ালি ধরি যারা ওয়েল মানে গাড়ির ব্যাপারে সমস্ত কিছু সবার পক্ষে জানা সম্ভব নয়, তো আমরা একটা নর্মাল কেউ যদি যায় সে সাধারণত দাম দেখে, কি কি ফিচার্স আছে এগুলো দেখে, আর ও মানে কিরকম অ্যাডভার্টাইজমেন্ট এর উপর তো খেয়াল করে দেখে। তো মারুতির থেকে টাটা মোটরস অ্যাডভার্টাইজমেন্ট ফার বেটার, সো সেই জন্য মানে মারুতির থেকে টাটা মোটরস এর শেয়ার মার্কেট বাড়ছে এখন। ওকে শুভজিৎ, বাট দ্য থিং ইজ, ইয়েস দ্য থিংস আর লাইক দ্যাট, কিছুটা তুমি পার্টলি তুমি ঠিকই বলেছো, চয়নও চয়নও ঠিকই বলেছে, একদমই ঠিক বলেছে, দ্য থিংস আর দ্যাট, যে টাটা মোটরস তার মার্কেট শেয়ার এখন ইনক্রিজিং, তার একটা বিশেষ কারণ হচ্ছে এই, যেটা আই হ্যাভ ফেল্ট বিকজ আই এম ভেরি ক্লোজলি অ্যাসোসিয়েট দিস কার মার্কেটস, বিকজ আই এম ভেরি ভেরি মাচ ফন্ড অফ দিস থিংস,
তোমার টাটা মোটরস এর তুমি দু তিনটা জিনিস একটা দেখবে। ফার্স্ট টাটা মোটর একটা সময় যদি আমরা একটু পিছিয়ে যাই, একটু যদি পিছিয়ে যাই আমরা, মানে ধরো যখন টাটা, ধরো আমরা, আমি আম টকিং অ্যাবাউট 90s, ওকে, তোমরা হয়তো তখন জন্মাওনি বা জন্মেছো ছোট খুব 90s, তখন টাটা ওয়াজ স্পেশালাইজড ইন হেভি ভেহিকলস। টাটা ওয়াজ স্পেশালাইজড মেইনলি ইন বাস অ্যান্ড ট্রাকস অ্যান্ড ডিফেন্স ভেহিকলস অ্যান্ড দ্যাট। গ্র্যাজুয়ালি দে হ্যাভ স্টেপড ইন প্যাসেঞ্জার ভেহিকল, দে হ্যাভ কাম উইথ টাটা ইন্ডিকা, টাটা সিয়েরা, দিজ আর সাম কার্স আর দেয়ার অ্যামং দেম। If you just try to find out, তুমি দেখবে Tata Sierra, what is it, was a car, and that was a car which was much more advanced than its time. Tata Sierra একটা খুব ভালো গাড়ি Tata বার করেছিল তখন, কিন্তু মানে তখন Tata Sierra তে, মানে তোমরা যদি কেউ মানে গাড়ি সম্পর্কে একটু ওয়াকিবহল হও, যে গাড়ির যে মানে ধরো আমি একটা স্পিচে ফিচারের কথা বলছি, সেটা হচ্ছে ধরো স্টিয়ারিং অ্যাডজাস্টমেন্ট, মানে তোমার স্টিয়ারিংটাকে তুমি ওপরে নিচে সামনে পেছনে, এই যে ব্যাপারটাকে আমরা বলি রেক অ্যান্ড রিচ থিংস, তো সেইটাকে তখন মানে সেরকম ধরনের অ্যাডভান্স ফিচার দেয়ার ওয়াজ ইন টাটা সিয়েরা। বাট স্টিল টাটা সিয়েরা ওয়াজ নট আ হিট প্রোডাক্ট, ইট ওয়াজ আ লস প্রোডাক্ট, টাটা সিয়েরা তখন চলেনি মার্কেট। ওকে, গ্র্যাজুয়ালি তারপরে টাটা ইন্ডিকা এসছে, টাটার আরও গাড়ি এসছে, কিন্তু খুব বেশি হিউজ পপুলারিটি, খুব বেশি পপুলারিটি পাইনি। But after that, this in recent time, if you see from last 5 years, last 6 years, Tata has come with a new philosophy, new concept. That is, first of all, build quality of the cars. If your car has crashed, if you মানে crash test বলে একটা জিনিস হয়, প্রত্যেকটা গাড়ি crash test হয়, crash test European মানদণ্ডে হয় বা Latin America নিয়েতে হয়, এরকম ভাবে ইন্ডিয়াতেও আছে কিন্তু দ্যাট ইজ নট সো স্ট্রং স্টিল নাও, যাই হোক। সো সেই ক্র্যাশ টেস্টে একটা রেটিং হয় যে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হলেও তোমার প্যাসেঞ্জার কেবিনটা ইন্ট্যাক্ট থাকবে, সেই সেইটার ওপর তার বিল্ড কোয়ালিটি কতটা ভালো, তো এইসব জিনিসগুলো আছে, বিভিন্ন ফ্যাক্টরস আছে, টেকনিক্যাল মানে যারা আরো বেশি এক্সপার্ট তারা আরো বেশি বলতে পারবে। তো সেই ক্র্যাশ টেস্ট রেটিং এর উপর গাড়ির কিন্তু কতটা স্টেবিলিটি সেটা ডিপেন্ড করে। So Tata has concentrated on that concept, that philosophy, je okay crashed er age kintu manush ei niye bhabto na, mane Indian people, I'm talking about Indian customers eta niye bhabto na, their only concern was mileage, and that was the philosophy of Maruti. Maruti's philosophy was mileage. Onnob Dash hat tuleche, thik ache ami aschi. So Maruti's philosophy was mileage, that what mileage you are getting out of it, ebong manusho kintu sei mileage er kothai bhabto manushi mai onnob tui bolte paris ami toke allow korechi onnob sir Tata is also using the Range Rover platform also now exactly that is another very yes ebong jobe theke Tata has acquired this Range Rover they are using the Range Rover platform on the Harrier, sir. Harrier now in the Safari, new Safari. Ekdom thik very right, very much right. So ei je mane ei je crash test, ei je Tata jokhon theke ei Range Rover ebong ei gulo ke acquire korlo ebong tokhon theke jokhon ei platform gulo use korlo, tokhon Tata mane tokhon theke Tata quality has increased, ebong now on if you see now on Tata kintu ekhon they are concentrating much more on electric vehicles as well. ইলেকট্রিক ভেহিকলস একটা নতুন কনসেপ্ট এখন আসছে মার্কেটে, সেই ইলেকট্রিক ভেহিকলস এর উপরে কিন্তু টাটা এখন কনসেন্ট্রেট করছে। সো টাটার ফিলোসফিটা সামথিং ডিফারেন্ট, বিল্ড কোয়ালিটি, চয়নে যেগুলো বলছিল যে অ্যাক্সেসরিজ অ্যান্ড অল দ্যাট, সেগুলো ফ্রম দি বেস ভেরিয়েন্ট প্রোভাইডিং ইউ দি সিকিউরিটি অ্যান্ড অল দ্যাট, লাইক এয়ার ব্যাগস, ABS, EBDs অ্যান্ড অল দ্যাট, যেটা মারুতির ক্ষেত্রে কিন্তু ল্যাক করছে। মারুতি যেটা করছে সেটা হচ্ছে যে মাইলেজ, অনলি কনসেন্ট্রেটিং অন মাইলেজ। তো তুমি যদি দেখো, মানে আমি পার্সোনালি অনেক রকম গাড়ি চালাই, আমি দেখেছি মারুতির গাড়ি চালিয়ে, আমি মারুতির ব্যালেনো চালিয়েছি, মারুতির ফ্রম অল্টো টু ব্যালেনো, ইভেন আমি টাটা হেক্সা চালিয়েছি, টাটা সাফারি চালিয়েছি, নতুন টাটা সাফারি আমি চালিয়েছি, আমার নিজের গাড়ি আছে ফক্স ওয়াগনের, মারুতিরও আছে। সো দ্য থিং ইজ দ্যাট মানে আমি পিওরলি বুঝতে পারি যে ডিফারেন্স ইজ হোয়াট, ডিফারেন্স ইজ ইটস আই মিন হ্যান্ডেলিং, your sense of when I'm run in highway with my Volkswagen car and I run in highway with my Maruti car, I can feel the difference, so sense of
রিলায়াবিলিটি, সেন্স অফ স্টেবিলিটি, যেটা আমি অন্য ফক্সওয়াগন থেকে পাই, মারুতি থেকে পাই না। সো দিজ আর দি থিংস, দিজ আর দি থিংস, এবং সেই কারণে মারুতি হয়তো ল্যাক করছে। তো এইখানে আমরা যদিও আমরা একটা ডেভিয়েট করে গেছি, ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভের কথা আমরা বলছিলাম। সো ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ, এখানে এই জিনিসগুলো খুব দরকার যে তুমি যখন তোমার অবজেক্টিভটাকে সেট করছো না, তুমি যখন অর্গানাইজেশন ওয়াইজ তোমার অবজেক্টিভটাকে সেট করছো, তোমার ইউ দে মাস্ট বি অ্যারেঞ্জড ইন অর্ডার অফ দেয়ার ইম্পর্টেন্স। ওই যে আমি বলেছিলাম প্রশ্নটা, যে ধরো তোমার অর্গানাইজেশন লুজিং দেয়ার মার্কেট শেয়ার, এমপ্লয়িজ আর ডিসস্যাটিসফাইড, ইউ আর ইউজিং ওল্ডার টেকনিক্স, ওল্ডার টেকনোলজি, সো তোমার অবজেক্টিভ যখন তুমি সেট করছো, তোমার অর্ডারটা কি হবে। তো তোমার ফার্স্ট অর্ডার হওয়া উচিত, তুমি যদি এটা আইডেন্টিফাই করে থাকো যে তোমার এমপ্লয়িজ আর ডিসস্যাটিসফাইড, তাহলে তোমার ফার্স্ট অবজেক্টিভ হওয়া উচিত, বা তুমি বলতে পারো সাব অবজেক্টিভ, ইওর সাব অবজেক্টিভ শুড বি দ্যাট ইউ হ্যাভ টু অ্যাট ফার্স্ট ইউ হ্যাভ টু কনসেন্ট্রেট অন মডার্নাইজেশন অফ ইউর ইকুইপমেন্টস। কারণ তুমি জেনে গেছো যে তোমার ইকুইপমেন্টস মডার্ন নয় বলেই তোমার এমপ্লয়িজ আর ডিসস্যাটিসফাইড ইন ইন আ মেজর সেন্স। তো অবভিয়াসলি তুমি, তার মানে তুমি যদি তোমার অর্গানাইজেশন, তোমার যদি তোমার মেশিনারিজ গুলোকে মডার্নাইজ করতে পারো, তাহলে তোমার অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। তুমি ভেবে দেখো, তুমি কিন্তু কম্পিটিটিভ অ্যাডভান্টেজটাও নিতে পারছো। মানে তোমার কম্পিটিটর যারা সেই মডার্ন ইয়েগুলো আগেই ইউজ করছিল, তুমি সেটা যেখানটা তুমি লুজ করছিলে সেটাও কিন্তু তুমি পাচ্ছ, তার সঙ্গে তুমি এমপ্লয়িকেও স্যাটিসফাই করতে পারছো। তো এটা একটা তোমার একটা অর্ডার হওয়া উচিত যে তুমি ফার্স্টে মডার্নাইজ অফ ইকুইপমেন্টস, দেন ট্রাই টু মেক ইউর এমপ্লয়িজ হ্যাপি, অ্যান্ড দেন ফাইনালি ট্রাই টু ইনক্রিজ ইউর মার্কেট শেয়ার, যেটা অবভিয়াসলি আসবে, ঠিক আছে, এরকম ভাবে। তো দ্যাট ইজ দ্য থিং, এটা ফার্স্ট পয়েন্টে সেটাই বলেছে, দে মাস্ট বি অ্যারেঞ্জড ইন অর্ডার অফ দেয়ার ইম্পর্টেন্স। তোমাকে অর্ডার অফ ইম্পর্টেন্স বুঝে তোমার অবজেক্টিভকে সেট করতে হবে। আই হোপ ইউ হ্যাভ গট ইট। নেক্সট ইজ এক্সপ্রেসড কোয়ালিটেটিভলি হোয়েন এভার পসিবল। তুমি কোয়ালিটি দিয়ে, তোমার কোয়ালিটি মানে তুমি কি চাইছো, যে কিভাবে তুমি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, তুমি দেখো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ এটা কিন্তু কোয়ালিটেটিভ, কোয়ান্টিটেটিভ নয়। কোয়ান্টিটেটিভ মানে যাকে তুমি মেজার করতে পারো, কোয়ালিটিকে তুমি কিন্তু মেজার করতে পারো না। কোয়ালিটি তুমি টাটা কি করে বলবে, যে টাটা কি করে বলবে যে তার কোয়ালিটি খুব ভালো? হ্যাঁ, তুমি বলতে পারো স্যার টাটা তো বলতেই পারে, টাটা বলতেই পারে বিকজ তার ক্র্যাশ টেস্ট রেটিংটা 5, যেটা ইন্ডিয়ার কোনো গাড়িতে নেই, টাটার নেক্সন এবং টাটার অল্ট্রোজে আছে ক্র্যাশ টেস্ট রেটিং 5। তো সেখান থেকে তো টাটা বলতে পারে যে আমার কোয়ালিটি ভালো, ইয়েস দ্যাট ইজ ওকে, বাট আই এম টকিং অ্যাবাউট দি ওয়েন উই আর কম্পেয়ারিং। নাও গাড়ির ক্ষেত্রে হয়তো বলা গেল, কিন্তু সাপোজ ফর আ পেন, সাপোজ ফর আ ডিওড্রেন্ট product, yeah, Chayan, I'm coming to you. Bol, Chayan, Baba, bol. Sir. Bolo. Sir. Bolo, Sunchi. স্যার বলছি যে মারুতি এমনিতে মানে গাড়িগুলোকে ইম্প্রুভমেন্টও করে না, যেটা টাটা মানে কি ওরা খুবই ভালো মানে বছরের পর বছর ইম্প্রুভমেন্ট করে প্রত্যেক বছরই। Exactly. So, মানে continuous improvement, continuous monitoring. এটা তার মানে কি, টাটা মনিটর করছে, টাটার মধ্যে সে মনিটরিং এটা আছে, এখানেই তো মনিটরিং, ফিডব্যাক, ঠিক আছে, ইউজার ফিডব্যাক নেওয়া, ইউজার ফিডব্যাক নিয়ে সেটাকে মনিটর করা। তুমি দেখবে ইলেকট্রিক ভেহিকেলসে, কথা যখন উঠলো গাড়ি নিয়ে, ইলেকট্রিক ভেহিকেলসে তুমি দেখবে যখন নেক্সনের ফার্স্ট ব্যাচ লঞ্চ করেছিল ইলেকট্রিক ভেহিকেল, তারপর থেকে এখন যে নেক্সট ব্যাচগুলো লঞ্চ করছে সেগুলো কিন্তু মাচ মোর অ্যাডভান্সড। কিভাবে অ্যাডভান্সমেন্টটা ওরা প্রোভাইড করছে, ইলেকট্রিক ভেহিকেলসের একটা অ্যাডভান্টেজ আছে, ইলেকট্রিক ভেহিকেলসের ম্যাক্সিমামটাই সফটওয়্যার কন্ট্রোল, জানো তো, বেশিরভাগটাই সফটওয়্যার কন্ট্রোল, ওখানে গিয়ার নবটাও সফটওয়্যার কন্ট্রোল, তোমার সেন্সার দিয়ে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল হয়। তো টাটা যেটা করছে সেটা আপডেট, যেমন মোবাইলে তোমার আপডেট আছে, সেরকম ইলেকট্রিক ভেহিকেলসের ক্ষেত্রে আপডেট আছে, সেই আপডেট থেকেও কন্ট্রোলটা করা যায়। মানে সব ইলেকট্রিক ভেহিকেলসে না ম্যাক্সিমাম পার্টি নন মুভেবল, খুব কম পার্টি আছে মুভেবল, দেন আবার মানে আমাদের কনভেনশনাল যে গাড়িগুলো সেগুলোর ম্যাক্সিমাম পার্টি হচ্ছে মুভেবল, আর ইলেকট্রিক ভেহিকেলসের ম্যাক্সিমাম পার্টি হচ্ছে নন মুভেবল, সেখানে মুভেবল পার্ট খুব কম আছে, এবং সেক্ষেত্রে ম্যাক্সিমামটাই সফটওয়্যার কন্ট্রোল। এবং এই আপডেট প্রোভাইড করে টাটা কিন্তু সেগুলো করছে, এবং সেটা টাটা কেন করছে, কিভাবে করছে, বিকজ তোমার টাটা ইজ কনসেন্ট্রেটিং অন দি মার্কেট, টাটা ইজ টেকিং দি ফিডব্যাক ফ্রম দি কাস্টমার, সো ইটস আ কন্টিনিউয়াস ইম্প্রুভমেন্ট প্রসেস দে আর গোয়িং অন থ্রু দ্য কন্টিনিউয়াস ইম্প্রুভমেন্ট প্রসেস। আই ডোন্ট নো, আই এম নট সেইং অ্যাবাউট মারুতি দ্যাট দে আর নট ডুইং আর এট অল অর দে আর নট ট্রাইং টু ডু ইট, বাট Tata is doing it extremely well right now, that we can say. Okay, Chan. So jaiyo, to the thing is that amra jeta bolchilam je expressed qualitatively whenever it is possible, ache tumake qualitative way te express korte hobe tomar objective take je okay I want to achieve this as because we thought that we have got that if we can achieve this then we will be in that position, like that. Okay, then your objective should be realistic. Suppose you don't have anything and you are thinking that okay
I will be boss of the market within a span of 6 months. So that is not a realistic approach. So your objective should be realistic, consistent with the organizational policies. Obviously, whatever objective you are setting, that should be consistent. That should be mail khai. So more organizational policies, that should be mail khai. So consistent with the organizational policies, then compatible for one another. So it should be compatible. That means tomar ja policy, tomar policy hocche, suppose tomar policy hocche, you will use green technology. Suppose you use green technology, your organization's policy is green policy. Je tumi amon kichu use korbe na jeta oi green policy ke violate kore, kintu tumi amon ekta objective set korle jekhane hoyto ei green policy maintain kora sombhob hocche na. So that will be not compatible for one another. Thik ache? So that is the thing. Next is focused on result, not on activity. So tumake result er upor focus korte hobe je ki tumi paccho ultimately. Next, your objective should be measurable. That means oi je ami ekta kotha bolechhilam, khyal korecho kina je tumake kob shomoy dekhte hobe je tumi tomar objective er dike jaccho na objective theke deviate kore jaccho. Erom hotei pare tumi jokhon within a process of MBO tumi hoyto erokom holo je tumi objective theke you are deviating from your objective. So if that happens, then it will be a difficult thing. So you have to measure your progress. So to me, how much you are progressing, how much you are going towards your goal. So that is measurable, and obviously it should be related to time. Time to time your objective will change, that is obvious. Okay, so this is the basic things. This is the basic things you have to keep in your mind as an organization when you are setting your goal, right? Glaxo India Limited is a large pharmaceutical company in India, having large manufacturing base as well as an India marketing network. Okay, so Glaxo India Limited started facing problems. ওরা একটা প্রবলেম ফেস করেছিল, সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে। একটা প্রবলেম ফেস করেছিল from the government policies towards multinational inflationary pressures and internal organizational happenings. কিছু কিছু মানে কিছু মাল্টিন্যাশনাল প্রেসার ছিল, কিছু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কিছু প্রবলেম ছিল, ইন্টারনাল অর্গানাইজেশনাল প্রবলেম ছিল। তো সেই নিয়ে ওরা একটা প্রবলেম ফেস করেছিল। সো কোম্পানি অ্যাপয়েন্টেড আ নিউ MD and the senior manager. এটা 1973 এর ঘটনা। কোম্পানি তাই সেই কারণে ওরা একটা প্রবলেম, ওরা যে প্রবলেমগুলো ফেস করছিল সেই প্রবলেমটাকে ওরা রেক্টিফাই করার জন্য, প্রবলেমটাকে ওরা ম্যানেজ করার জন্য ওরা দে হ্যাভ অ্যাপয়েন্টেড আ নিউ MD এন্ড দি সিনিয়র ম্যানেজার ইন 1973। ওকে, দা নিউ MD ইন্ট্রোডিউস দি কনসেপ্ট অফ MBO। ঠিক আছে, মানে গ্ল্যাক্সো এখানে এই কেস স্টাডিটার উদ্দেশ্য হচ্ছে এই, এখানে অনেকগুলো কেস স্টাডি দেওয়া আছে। ইনফ্যাক্ট গ্ল্যাক্সো আছে, তারপরে ইন্টেল আছে, এই কেস স্টাডিজ গুলো দেওয়া আছে, এবং MBO সম্পর্কে আরো জিনিসপত্র বলা আছে যেগুলো আমি অলরেডি ডিসকাস করে ফেলেছি, তোমরা জাস্ট পড়বে। তো যাই হোক, আমি গ্ল্যাক্সোটা সম্পর্কে একটু বলি। তো কোম্পানি অ্যাপয়েন্টেড আ নিউ MD এন্ড সিনিয়র ম্যানেজার ইন 1973, এবং নিউ ম্যানেজার, নিউ MD এসে সে কি করলো, ইন্ট্রোডিউস দি কনসেপ্ট অফ MBO, সে MBO এর কনসেপ্ট নিয়ে এলো। ঠিক আছে, দ্য কোম্পানি অ্যাডপ্টেড আ গ্রুপ অ্যাপ্রোচ to setting objectives at the corporate divisional and department levels. Company prothomei ki korlo, jehetu MBO approach niye elo MD, to company first e ki korlo, company prothomei group approach e chole gelo. Age eta chilo na ei group approach, because MBO bole je tumi group approach e kaj korbe. So group approach e chole gelo to setting objective. Tumi jokhon objective set korcho, tumi group e chole jaccho ekdom. Shei group e kara thakche, corporate mane higher management thakche, divisional manager ra thakche, operational level manager rao thakche. Thik ache, the company adopted a number of policies, company kichu policy adopt korlo for objective setting, which included ki objective chilo shegulo, let us see. Issue of guidelines to the divisions for expected result, kichu guideline issue kora holo to the divisions mane department guloke for expected result, je tomar expected result achieve korar jonno ei guideline, kichu guideline provide kora holo jeta age chilo na. Mind it, egulo kintu MD ashar por hocche, MBO MD eshe MBO approach adopt korar por egulo hocche. So issue of guidelines to the divisions for expected result, divisions indicate their capabilities as also the requirement for additional resources. Ebar divisions ki korlo, indicate their capabilities, tara kotota tara parbe এবং কি তাদের নতুন জিনিস দরকার, তারা যে তাদের যে কাজটা দেওয়া হয়েছে সেটা করতে তারা কতটা সক্ষম, হাউ মাচ দে আর ক্যাপেবল অফ ইট,
and how much they need more. Okay, so that they are saying. Next, corporate as well as departmental objectives are established. Ebar ki korlo MBO approach e alada kore corporate approach mane overall objective ekta set kora holo organization e as well as departmental objective segulo set kora holo dhora jak je dhoro production department dhoro Tata Motors er production department Tata Motors er overall objective ekta set hocche seta hocche ei je within a span of 10 year in electric vehicle section Tata Motors should achieve 50% market growth. Suppose this is the corporate growth corporate objective. তার জন্য প্রোডাকশন ডিপার্টমেন্টকে কি বলা হলো প্রোডাকশন ডিপার্টমেন্টকে বলা হলো যে ইওর অবজেক্টিভ উইল বি টু প্রোডিউস 100 কারস ইন আ ডে ঠিক আছে 100 কারস ইন আ ডে দ্যাট ইজ দি ডিভিশনাল গোল ডিভিশনাল অবজেক্টিভ তাহলে ডিভিশনাল অবজেক্টিভ একটা ওভারঅল একটা কর্পোরেট অবজেক্টিভ অবভিয়াসলি দে শুড বি আই মিন মানে একে অপরের তারা কিন্তু ইন টাচ একে অপরের কিন্তু তারা পরিপূরক কম্প্যাটিবল হবে They will be compatible with each other. Okay, so divisional objectives are finalized. Then company's budget is compiled. Company ebabe budget ebar tar pore ki korlo budget toiri korlo. Result guides for managers are renewed. Manager der jonno je result guide chilo, je guideline chilo, shegulo abar renew kora holo. So these are the things new MD has done. Okay, as a part of the MBO. So the main emphasis were on. Strengthening the planning and control system at different levels. The main emphasis jeta chilo MD seta hocche planning ebong control system ke different level er je planning ebong control system take strengthen kora. Okay. Then it was noted that existing structure on functional basis had problems of coordination, conflict and accountability. MD identify korechilo je there are conflicts among employees, among departments. And all that and accountability মানে দায়িত্ব নিতে চায় না কেউ বলে কোন একটা প্রবলেম অকার করলে ও বলে তুমি ওই ডিপার্টমেন্টের জন্য ও বলে ওই ডিপার্টমেন্টের জন্য লাইক দ্যাট সো দিস থিংস এগুলো ছিল সো দেয়ারফোর কোম্পানি ডিভাইডেড ইটসেলফ ইনটু থ্রি প্রফিট সেন্টার্স কোম্পানি কি করলো নিজেকে তিনটে প্রফিট সেন্টারে ডিভাইড করলো যে তিন জায়গা থেকে মেইনলি প্রফিট আমরা আর্ন করার চেষ্টা করব অপারেটিং ডিভিশন ফার্মাসিউটিক্যাল ফুডস এন্ড কেমিক্যাল বিসাইডস এ নাম্বার অফ কর্পোরেট ডিপার্টমেন্টস ওকে তিনটে ডিপার্টমেন্ট সে করলো কি কি করলো অপারেটিং ডিভিশনস মানে প্রফিট সেন্টার আর অপারেটিং ডিভিশনস তিনটে ডিভিশন হলো কি করলো একটা হলো ফার্মাসিউটিক্যাল ডিভিশন একটা হলো ফুড ডিভিশন একটা হলো কেমিক্যালস ঠিক আছে কেমিক্যালস তিনটে মানে গ্ল্যাক্সোর কথা যেহেতু বলছি গ্ল্যাক্সো যেহেতু মেইনলি ফার্মাসিউটিক্যাল কোম্পানি অ্যাকচুয়ালি ফার্মাসিউটিক্যাল কোম্পানি সো ফার্মাসিউটিক্যালে ওরা করলো দেন ফুডস এ ওরা করলো ওদের ফুডস এর একটা ডিপার্টমেন্ট হলো এবং কেমিক্যালস এর একটা ডিপার্টমেন্ট হলো বা একটা তুমি বলতে পারো উইং হলো যেমন টাটার বিভিন্ন উইং টাটা মোটর বলো টিসিএস বলো লাইক দ্যাট এদের এরকম তিনটে ঠিক আছে সো দিস হেল্পড ইন ইমপ্লিমেন্টেশন অফ এমবিও ইনিশিয়ালি অ্যান্ড দ্য প্রসেস অফ এমবিও ওয়াজ স্লো ইনিশিয়ালি ইট ওয়াজ স্লো অ্যান্ড এনকাউন্টার্ড সেভারাল প্রবলেমস অবভিয়াসলি তোমার এমবিও ইট উইল বি নট সো স্মুথ এখানে লটস অফ প্রবলেমস উইল কাম বাট ম্যানেজিং ডিরেক্টরস পার্সোনাল কমিটমেন্ট ওয়াজ অফ অ্যাট ভেরি হাই কোয়ালিটি অ্যান্ড দেয়ার ফোর দ্য প্রসেস সাকসিডেড সো অবভিয়াসলি অ্যাট দ্য এন্ড আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে তোমার ম্যানেজার অ্যাজ এ ম্যানেজার ম্যানেজিং ডিরেক্টর অ্যাজ এ ম্যানেজার His moral, commitment should be high to be successful. Okay, so that is the thing of Glaxo India Limited, how they have implemented MBO. সেটা এখানে দেখানো হয়েছে। এর পরে একটা কেস স্টাডি আছে, আমি সেটা নিয়ে আলোচনা করব না, নিজেরা পড়বে। সেটা হচ্ছে Intel, Intel এর একটা কেস স্টাডি। কি করে তারা implement করেছিল MBO? আমি overall what is MBO বলেছি। why it is needed acha ekhane advantages gulo bola ache je gulo amra alochona korechi already tumi porlei bujhte parbe we have already discussed these things key advantages of mbo and all that key against e ache mbo ke disadvantage kothay bole ei gulo jemon ami ekta ekhane disadvantage tomake bolchi je ekhane jemon lekha ache je tumi dekhbe je managers may face problems of measuring objectives when the objectives are not clear and realistic ম্যানেজার যখন এমবিও ম্যানেজার যখন এমবিও কে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন দ্য অর্গানাইজেশন সো ইফ দি অবজেক্টিভ অফ দি অর্গানাইজেশন ইজ নট ক্লিয়ার ইফ ইট ইজ নট মেজারেবল দেন ম্যানেজার উইল ফেস সাম প্রবলেম সো দিস ইজ আ ডিসঅ্যাডভান্টেজ মেবি সো এই সবগুলো এখানে বলা আছে তুমি ইউ ক্যান তুমি পড়লেই বুঝতে পারবে এবং হাউ টু মেক এমবিও এফেক্টিভ সমস্ত কিছু এখানে বলা আছে সো গো থ্রু ইট পড়ে দেখো আমি দুটো নোট দিয়ে দিয়েছি এমবিও রিলেটেড দুটো নোট আমি দিয়েছি একটা এইটা এইটা আগে পড়বে তার সঙ্গে আরেকটা নোট দেওয়া আছে যেটা লুসিড ওয়েতে লেখা আছে ঠিক আছে
ঠিক আছে, বা তুমি বলতে বলতে পারো যে আমি ওইটা আগে পড়ে এটাকে পরে পড়ি, সেটাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ চয়ন আসছি আমি, বল চয়ন বল। স্যার বলছি যে আপনার যে সাবজেক্টটা সেইটা এক্সামটা কি গুগল ফর্মে হবে, মানে কি এগুলো তো লেখালেখি গুলো অনেক বড়, এক্সাম তো তোমার তোমাদের অফলাইনে হবে না অনলাইনে হবে ইট নট ডিসাইডেড বাবা, ঠিক আছে, তোমাদের এক্সাম অফলাইনও হতে পারে, ঠিক আছে, তোমরা ফার্স্ট ইয়ারদের এক্সাম কি সে হবে এখনো আমরা উই ডোন্ট নো, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা, ম্যানেজমেন্টে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেনই বড়ই হবে, ঠিক আছে, মানে তোমাকে ব্রড অ্যান্সার লিখতে হবে। যদি অনলাইন কোশ্চেন হয়, যদি সেখানে গুগল ফর্ম হয়, তাহলে হয়তো শর্ট নোট, মানে তোমার মাল্টিপল চয়েস অ্যান্ড অল দ্যাট ইট উইল বি দেয়ার, বাট জেনারেলি ম্যানেজমেন্টের কোশ্চেন অ্যান্সার কিন্তু ব্রড বড় হবে। স্যার আগের বছরে তো অনলাইনে হয়েছিল, আগের বছরে কি হয়েছিল গুগল ফর্ম? আগের বছরে যেটা হয়েছিল তোমার গুগল ফর্মেই হয়েছিল, কিন্তু আগের বছরে তোমার এই সাবজেক্টটা অনলাইনে হয়নি, ঠিক আছে, এই মানে এমনি অঙ্ক টঙ্ক যদি বলি, অঙ্ক টঙ্ক যদি বলো গুগল ফর্মে হলে তোমাকে অঙ্কটা কিন্তু করতে হবে, ঠিক আছে, করে তোমাকে রেজাল্টটা যখন তুমি লিখবে তখন তোমার অপশনটা দেওয়া থাকবে, সেই অপশনটা তোমায় ক্লিক করতে হবে, আলটিমেটলি অঙ্কটা কিন্তু তোমায় করতে হবে, অঙ্কটা কিন্তু ছোট হবে না। ও না না, আই হলাম ওই ভর্তির সময় যেরকম ম্যাকআউটের, নো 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 নট লাইক দ্যাট। আর যদি অফলাইন পুরোপুরি অফলাইন হয় তাহলে জেনারেলি আমাদের কোশ্চেনের প্যাটার্ন হচ্ছে এইটা, 10 নম্বরের সরি 1 নম্বরের 10টা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে ফার্স্টে, তারপরে 5 নম্বরের 3টে কোশ্চেন থাকে, তারপরে 15 নম্বরের 3টে কোশ্চেন থাকে, এই টোটাল 70 মার্কস, ঠিক আছে, এইভাবে কোশ্চেন হয়। 15 নম্বরের কোশ্চেনের মধ্যে, এবার তুমি বলতে পারো স্যার 15 নম্বরের কোশ্চেন কি একটাই, না 15 নম্বরের মধ্যে হয়তো দুটো কোশ্চেন থাকলো, একটায় 10 একটায় 5, তো 5 নম্বরের কোশ্চেন কিন্তু বাবা মানে খুব কমন ম্যানেজমেন্টে, 5, 7, 10 এরকম ধরনের কোশ্চেন কিন্তু খুব কমন, অনেক সময় 15 নম্বরেরও কোশ্চেন থাকে একটা কমপ্লিট একটা কোশ্চেন, তোমরা তুমি বুঝতে পারছো কতটা ডিটেলস তোমায় লিখতে হবে, অবভিয়াসলি ইট উইল বি টু দা পয়েন্ট, দেয়ার ইজ নো সাচ প্রবলেম, তো দ্যাট ইজ দা থিং, ঠিক আছে। So, if you have any doubt, any more doubt, please raise your hand. Ankita Pal. হ্যাঁ বল অঙ্কিতা। স্যার বলছি যে মানে স্যার যদি আমাদের প্রবলেম হয়, স্যার আমার না অ্যাকচুয়ালি ইকোনমিক্স আর প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্টের প্রবলেম হচ্ছে, তো অফলাইন গিয়ে ক্লাসটা করলে বেটার হতো মনে হয়, কারণ অনলাইনে বুঝতেও সমস্যা হচ্ছে। হ্যাঁ তো তুই ম্যামের সঙ্গে কথা বলে বা আমার সঙ্গে কথা বলে, আমি যেমন আমি যেদিন যেদিন যাই তেমন যে কোনো একদিন তুই আসতে পারিস, কোনো অসুবিধা নেই, যদি কারোর অসুবিধা থাকে, বাট ইট শুড নট বি মোর দেন 2 or 3 স্টুডেন্ট অ্যাট এ টাইম। আমি বলে দিচ্ছি, কালকেই আমাদের কাছে একটা গাইডলাইন এসছে যে উই ক্যানট টেক অফলাইন অফলাইন ক্লাস রাইট নাও, উই হ্যাভ টু গো থ্রু অনলাইন, সো যদি আসতে চাও তাহলে একজন দুজন করে কথা বলে চলে আসতে পারো, যে যেদিন যেদিন আমি যাই, আমি সপ্তাহে 3 দিন যাই, ওকে, সেরকম ভাবে ম্যাডামও তাই, রেনু ম্যাডামও তাই, মানে তোমাদের ইকোনমিক্স রেনু ম্যাডাম নেয়, রেনুও তাই, তো কথা বলে চলে আসবে আমাদের সঙ্গে, এবং ফর্চুনেটলি আমি আর রেনু মোটামুটি একই দিনে যাই, তো যেদিন আসবে আমার কাছেও দেখলে রেনুর কাছেও দেখলে সেটা হতেই পারে, কোনো অসুবিধা নেই, ওকে ওকে স্যার থ্যাংক ইউ, ওকে সো ঠিক আছে। I think you don't have any much more. আচ্ছা আমাকে নিকিতা ফোন করেছিলি কি? নিকিতা আমি তোকে তখন থেকে আনমিউট করতে বলছি, নিকিতা সম্ভব আমাকে ফোন করেছিলি সকালে, নিকিতা যাদব আর ইউ দেয়ার? নিকিতা যাদব, yes sir, yes, you have called me, you, yes sir, in you are from techno school, yes sir, okay, which school you are from? So that only Techno India Hubli. Okay, so in your case it will be, your mic is problematic, in your case it will be 3000 deduction, 3000 per semester, yes sir, written in the portal, yeah, 3000 deduction, so you have to pay 17500, okay, okay sir, okay, chalo, thank you sir, okay, so I'm finishing up today. Thank you for joining everybody.